সবচেয়ে কম বাজেটে বর্ডারলেস মনিটর। আপনি কি বর্ডারলেস মনিটর দিয়ে পিসি বিল্ড করবেন ভাবছেন? আপনি যদি স্বল্প বাজেটে স্বপ্নের বর্ডারলেস মনিটর দিয়ে পিসি বিল্ড করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রেড প্লাসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রিজনেবল প্রাইসের মধ্যে 3টি প্যাকেজ রয়েছে, যেই প্যাকেজে মনিটর সহ ফুল সেটআপ পাবেন আপনারা। আমাদের এই প্যাকেজগুলোতে মনিটর সহ ফুল সেটআপ থাকবে। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের শপের ডিসটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপের ডিস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 124 নম্বর শপ নেম গ্রেড প্লাস। ভিউয়ার্স, শুরুতে আপনাদের দেখাবো আমাদের এই ভিডিওতে প্রথম যে প্যাকেজটি রয়েছে। শুরুতে আপনাদের দেখাবো আমাদের এই প্রথম প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি, Core i5 সেকেন্ড জেনারেশন একটি প্রসেসর আপনাদের জন্য রেখেছি। এই প্রসেসরটিতে আপনারা 6MB ক্যাশ 4 থ্রেড 4 কোর পাবেন। এই প্রসেসরগুলো আসলে ভাল প্রসেসর বা ট্রে প্রসেসর বলা হয়। এই প্রসেসরে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, তারপর দেখবো আমরা এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটি রেখেছি, গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিতে আপনারা 2টি র্যাম স্লট পাবেন। আমরা প্যাকেজের সীমিত বাজেটের জন্য 4GB একটি র্যাম রেখেছি। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, তারপর আমরা দেখাবো আমরা যে প্যাকেজের মধ্যে যে র্যামটি রেখেছি, সীমিত বাজেটের জন্য আসলে এই প্যাকেজের মধ্যে আমরা 4GB একটি DDR3 একটি র্যাম রেখেছি। এই র্যামটি থাকবে কোরিয়ান র্যাম। এই র্যামে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে র্যাম বাড়িয়ে নিতে পারবেন। আমরা সীমিত বাজেটের জন্য 4GB একটি র্যাম রেখেছি। এই র্যামটিতে পাবেন আপনারা 1 বছরের জন্য রিপ্লেস ওয়ারেন্টি। এরপর দেখাবো আমরা যে SSDটি রেখেছি। এই প্যাকেজের সাথে আমরা কিংসপ্যাক ব্র্যান্ডের একটি SSD রেখেছি। 128GB একটি SSD থাকবে এই প্যাকেজের সাথে। এই SSD থাকবে ব্র্যান্ড নিউ একটি SSD। এই SSDটা আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আমরা যে কিবোর্ড এবং মাউসের একটি কম্বো প্যাক রেখেছি। এই প্যাকেজের সাথে ওয়ালটন ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি আমরা এই প্যাকেজের সাথে। এই কিবোর্ডটিতে আপনারা পাবেন 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এরপর আমরা দেখাবো আমরা এই প্যাকেজের সাথে যে একটি অফিশিয়াল কেসিং রেখেছি। কম্পিউটার কেস সুন্দর একটি আকর্ষণীয় স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি কেসিং আমরা রেখেছি। এটিএক্স একটি কেসিং থাকবে এই প্যাকেজের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিশিয়াল একটি কেস, সুন্দর একটি আকর্ষণীয় কেস রয়েছে এই প্যাকেজের সাথে। এই কেসিং এর সাথে আরো একাধিক মডেল আমাদের হাউজে রয়েছে। আপনারা চাইলে সেটি কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ আপনাদের জন্য রয়েছে। তো ভিউয়ার্স, সর্বশেষ এই প্যাকেজের মধ্যে আমরা দেখাবো আপনাদের জন্য একটা মনিটর রয়েছে। 17 ইঞ্চির একটি মনিটর রয়েছে। গিগাবিট ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ একটি মনিটর থাকবে আপনাদের জন্য এই প্যাকেজে। এই মনিটরটিতে আপনারা পাবেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টিতে আপনারা এই মনিটরটি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এই প্যাকেজের একদম সীমিত বাজেট রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই বাজেটটি রেখেছি। এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করছি মাত্র 10,999 টাকা। 10,999 টাকায় আপনারা ফুল মনিটর সহ ফুল সেটআপটি পাবেন। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী প্যাকেজে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় প্যাকেজে আপনাদের জন্য রেখেছি Core i5 4th জেনারেশন। এই প্রসেসরটিতে আপনারা 6MB ক্যাশ 4 থ্রেড 4 কোর পাবেন। এই প্রসেসরটি ভাল প্রসেসর বা ট্রে প্রসেসর হয়ে থাকে। এই প্রসেসরে আপনারা 1 মাসের জন্য রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি, গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড আমরা এই প্যাকেজের সাথে রেখেছি। এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের জন্য রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডটিতে আপনারা 2টি র্যাম স্লট পাবেন এবং 2টি র্যাম স্লট আপনারা 28-16GB পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা যে র্যামটি রেখেছি, 8GB একটি র্যাম থাকবে, কোরিয়ান একটি র্যাম থাকবে আপনাদের জন্য। এই প্যাকেজের মধ্যে আমরা সীমিত বাজেটের মধ্যে প্যাকেজগুলো রেডি করেছি। 8GB একটি র্যাম রেখেছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম বাড়িয়েও নিতে পারবেন। এই র্যামটিতে আপনাদের জন্য থাকছে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে SSDটি রেখেছি, বিলিয়ন রিসার্ভার ব্র্যান্ডের 128GB একটি SSD থাকবে আপনাদের জন্য এই প্যাকেজটিতে। এই যে SSDটি রয়েছে এই SSDতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা দ্বিতীয় প্যাকেজের মধ্যে যে কিবোর্ড এবং মাউসটি রেখেছি, কম্বো প্যাকের একটি কিবোর্ড মাউস রেখেছি 8GB। যেহেতু আমরা কেসিংটি একটি 8GB কেসিং আপনাদের জন্য দিয়েছি, একটি গেমিং কেসিং আপনাদের জন্য রেখেছি দ্বিতীয় প্যাকেজটিতে। এই গেমিং কেসিং এর সাথে যেন একটু আকর্ষণীয়ভাবে আরো সুন্দর লাগে আপনার পিসি সেট আপনারা দেখতে, সেজন্য আমরা আরো একটি গেমিং মাউস এবং কিবোর্ড রেখেছি আপনাদের জন্য এই প্যাকেজটিতে। তো ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এই কেসিং এর সাথে সুন্দর করে কানেক্ট দেওয়ার জন্য আমরা একটি পাওয়ার সাপ্লাই রেখেছি আপনাদের জন্য। ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটি আপনাদের জন্য 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। যদিও এই পাওয়ার সাপ্লাইটিতে 450 ওয়াট লেখা, একুরেট আপনারা 200 ওয়াট পাবেন এই পাওয়ার সাপ্লাইটিতে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি আকর্ষণীয় কেসিং রয়েছে। ওভো ব্র্যান্ডের একটি কেসিং থাকবে আপনাদের জন্য দ্বিতীয় প্যাকেজটিতে। সামনে 2টি 8GB ফ্যান রয়েছে এবং পিছনে আরো একটি 8GB ফ্যান রয়েছে। সামনে একটি ম্যাশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি কেসিং থাকবে আপনাদের জন্য এই প্যাকেজটিতে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটির সাথে আমরা আপনাদের জন্য একটি 19 ইঞ্চি গিগাবিট ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ একটি মনিটর আমরা রাখতেছি। এই মনিটরটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, আমাদের যে দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজটি আপনাদের জন্য রেডি করা হয়েছে মাত্র 15,999 টাকা। 15,999 টাকা আপনারা Core i5 4th জেনারেশন দিয়ে ফুল পিসি সেটআপ করতে পারতেছেন মনিটর সহ। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওর লাস্ট এবং তৃতীয় যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজটি আপনারা দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এই তৃতীয় যে প্যাকেজটি রেডি করেছি আপনাদের জন্য, এই প্যাকেজটিতে আমরা Core i5 6th জেনারেশন একটি প্রসেসর আপনাদের জন্য রেখেছি। ভিউয়ার্স, আমি ভিডিওর শুরুতে আপনাদের আগেও বলেছি, এখনো বলতেছি, আমাদের যে প্রসেসরগুলো আসে
9 জেন থেকে শুরু করে নিচের যতগুলো প্রসেসর আছে সব প্রসেসরগুলো আসলে মার্কেটে খোলা আসে বা বাল্ব আকারে আসে, যে এই প্রসেসরগুলো আসলে খোলা প্রসেসর বা ট্রে প্রসেসর হিসেবে আসে। আপনাদের বোঝানোর স্বার্থে আমরা এই প্যাকেটটি আসলে ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এই প্রসেসরটিতে আপনারা 6 এমবি ক্যাশ 4 থ্রেড 4 কোর পাবেন। এই প্রসেসরে আপনারা 1 মাসের জন্য রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড থাকবে আপনাদের জন্য। এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডটিতে আপনারা 2টি RAM স্লট পাবেন। 2টি RAM স্লট আপনারা 16 32 জিবি পর্যন্ত RAM ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই প্যাকেজের মধ্যে 8 জিবির একটি RAM রেখেছি। রামিস্তা ব্র্যান্ডের একটি RAM থাকবে আপনাদের জন্য। এই প্যাকেজটিতে আমরা সীমিত বাজেটের জন্য 8 জিবির একটি RAM রেখেছি। আপনারা চাইলে আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 8 16 জিবি বা 16 32 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই প্যাকেজটিতে। তো ভিউয়ার্স, আমরা যে রামিস্তা ব্র্যান্ডের একটি RAM আপনাদের জন্য রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গেমিং RAM থাকবে আপনাদের জন্য, হিটসিং সহ RAM থাকবে। এই RAM এ আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা যে একটি স্টোরেজ রেখেছি, এজেক ব্র্যান্ডের একটি SSD থাকবে। 128 জিবির একটি SSD থাকতেছে আপনাদের জন্য এই প্যাকেজটিতে। এই SSDতে আপনার মার্কেটের অন্যান্য যে SSD গুলো রয়েছে সেই SSDর তুলনায় অনেক বেশি সাপোর্ট দিবে, আপনাকে অনেক বেশি ফাস্ট কাজ করবে আপনার পিসিতে। এই SSDতে আপনি পাচ্ছেন 3 বছরের জন্য রিপ্লেস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমরা সীমিত বাজেটের মধ্যে আসলে পিসিটি রেডি করেছি, সেক্ষেত্রে আমরা হার্ড ডিস্ক বা এক্সট্রা কোনো মেমোরি রাখতে পারিনি। আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা আলাদা আরো একটি হার্ড ডিস্ক বা একটি SSD লাগাই নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে একটি কিবোর্ড এবং মাউস রেখেছি। যেহেতু আমরা একটি সুন্দর একটি 8GB কেসিং রেখেছি, এই সম্পূর্ণ সেটআপটি আরো আকর্ষণীয় করে ফুটানোর জন্য আমরা একটি 8GB বা লাইটিং কিবোর্ড মাউস রেখেছি আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি কিবোর্ড মাউস রয়েছে, সম্পূর্ণ 8GB থাকবে এই কিবোর্ড এবং মাউসটি। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি আপনাদের জন্য এই প্যাকেজটিতে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে 3টা ফ্যান রয়েছে এবং পিছে আরো একটি ফ্যান রয়েছে, এই ফ্যানগুলোতে আপনারা স্মুথলি কানেক্ট দিতে পারেন, আপনাদের কানেক্ট দিতে যদি কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি পাওয়ার সাপ্লাই থাকবে, ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে আপনাদের জন্য এই প্যাকেজটিতে। এই পাওয়ার সাপ্লাইতে আপনারা পাবেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি আকর্ষণীয় কেচিং রয়েছে আপনাদের জন্য। সামনে মেশ রয়েছে, 3টি 8GB ফ্যান রয়েছে, অলরেডি আপনারা দেখতেছেন চলতেছে, ভিতরে আরো একটি 8GB ফ্যান রয়েছে। ভিউয়ার্স, টোটাল 4টি ফ্যান রয়েছে। এছাড়া আপনারা যদি আরো ফ্যান অ্যাড করতে চান সেই সুযোগ আপনাদের জন্য থাকছে। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজের মধ্যে যে আকর্ষণীয় যে বিষয়টি রয়েছিল, বর্ডারলেস একটি মনিটর থাকবে আপনাদের জন্য। আমি ভিডিওর শুরুতেই আপনাদের বলেছি যে বর্ডারলেস মনিটর আসলে স্বল্প বাজেটের মধ্যে যারা বর্ডারলেস মনিটর কিনতে চান অথবা একদম স্বল্প বাজেটের মধ্যে যারা আসলে একটা বর্ডারলেস মনিটর দিয়ে পিসি বিল করার স্বপ্ন দেখতেছেন তাদের জন্য আসলে আমরা একদম স্বল্প বাজেটের মধ্যে এই প্যাকেজটি রেডি করেছি। মাত্র 23,999 টাকায় আপনাদের জন্য থাকছে এই প্যাকেজ। ভিডিও শুরুতে আপনাদের আমি আসলে বলে দিয়েছি যে একটি বর্ডারলেস মনিটর থাকবে, যাদের বাজেট একদম সীমিত, যারা অল্প বাজেটের মধ্যে আসলে একটি মনিটর কিনতে চান বা একটি বর্ডারলেস মনিটর দিয়ে পিসি বিল করতে চান, আজকের এই প্যাকেজটি থাকবে তাদের জন্য। মাত্র 23,999 টাকায় আপনাদের জন্য এই প্যাকেজটি থাকছে। i5 6th জেনারেশন দিয়ে সম্পূর্ণ পিসি বিল করা হয়েছে এবং আপনাদের জন্য 22 ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর থাকবে। এই মনিটরটিতে আপনারা পাচ্ছেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। গিগাবিট ব্র্যান্ডের এই মনিটরটি থাকবে আপনাদের জন্য 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। ভিউয়ার্স, যারা আমাদের এই প্যাকেজগুলো ঢাকার ভিতর থেকে নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের 2য় তলা 124 নম্বর শপ। শপ নেম গ্রেট প্লাস। যারা ঢাকার বাইরে থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার এবং আপনাদের ঠিকানা SMS এর মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দেবেন এবং অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানা অনুযায়ী প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।